হ্যালো গাইজ, আমি শিল্পী একটা বিগ ওয়েলকাম টু মাই চ্যানেল। তো দেখো, আজকে তোমাদের জন্য আমি নিয়ে চলে এসেছি একটা মোস্ট ইন্টারেস্টিং আর একটা মোস্ট এফেক্টিভ ভিডিও। তো দেখো, আমরা সকলেই কম বেশি ভিডিও করি, তো সেটা যখন আপলোড করতে যাই তখনই আমাদের বেশি গাজলাটা ওঠে, কারণ আপলোড করতে হলে আমাদের যা থাকে নেট, তার থেকে 70% নেটই সেখানে চলে যায়। তো আমার ক্ষেত্রে কী হয়, আমি একটু শেয়ার করি। আমি কী করতাম, আগে মানে ঘুমানোর আগে ভিডিওটাকে আপলোড করতাম, যে যা নেট আছে এখানে শেষ হয়ে যায়, অত লাগে না। বাট সারাটা দিন নেট ছাড়া এটা এখনকার ক্ষেত্রে কারোরই পসিবল না। দেখো, আমি শুধু খারাপ কথা বলছি না, শুধু নেগেটিভ দিকটা বলছি না, যে মোবাইলের সাথে যেটা করা যায় ওটা করা যায় বা এটা ওটা করে, সেটা না। আমাদের অনেকের অনলাইন টিউশনের ক্ষেত্রে লাগে। আর অনলাইন টিউশন বলতে গুগল মিট মানে প্রচুর নেট লাগে। সেটার এক্সপিরিয়েন্স আমারও আছে, আমিও প্রায় রোজই সেটা করি। তো সেটার থেকে বাঁচার জন্য সেটার সলিউশন হিসেবে আমি কিছু ভিডিও খুঁজে পেয়েছিলাম, মানে কীভাবে সেটাকে আমি নেটটাকে কম খরচ করে একটা ভিডিও আপলোড করতে পারবো। তো সেটার সলিউশনটা আমি পেয়ে গেছি। আমি সেটা অনেক দিন ধরেই ট্রাই করছি। তো এবার ভাবলাম কেন আমি তোমাদেরকে সেটা বলে দিই, কারণ তাহলে তোমরাও অনেকটা নেট বাঁচাতে পারবে। তো চলো, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, কীভাবে আমি অল্প নেটের মধ্যে একটা ভিডিও আপলোড করি। মানে একটা ভিডিও যদি 1 GB হয়, আপলোড করা সত্যি ডিফিকাল্ট হয়েছে, কারণ আমাদের যদি মেন ক্যামেরাতে একটা ভিডিও এডিট করা হয় বা ভিডিও যখন শ্যুট করি, তো সেটা গিয়ে 1 GB 1.5 GBতে গিয়ে ঠেকে। আমার প্রতিটা ভিডিও 1 GB 1.5 GBতে গিয়ে ঠেকে। তো সেটার থেকে কি করে আমি 500 MB 300 MB এরকম টাইপ কমিয়ে সেই ভিডিওটাকে আমি আপলোড করতে পারবো, তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো, পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। আই থিঙ্ক আজকের পর থেকে তোমরা সেটা পারো। তো কম নেটের মধ্যে ভিডিও আপলোড করতে হলে আমাদের শুধুমাত্র একটা অ্যাপ ইনস্টল করতে হবে। তো তার জন্য চলে যাবো প্লে স্টোরে। তো প্লে স্টোরে সার্চিংয়ে গিয়ে এখানে লিখবো কম্প্রেসর, COMPRESSOR, কম্প্রেসর। তো কম্প্রেসর দিয়ে সার্চ করো। দেখো, এখানে অনেকগুলো ভিডিও কম্প্রেসরের অ্যাপ পেয়ে যাবে। তো আমরা এই যে গ্রিন সার্কেল করা যে অ্যাপটা আছে সেটাকে ইনস্টল করে নেব। যেহেতু আমার ইনস্টল করাই ছিল, তাই এখানে ওপেনে ক্লিক করবো। আর তোমাদের যাদের ইনস্টল করা নেই, তো সেটা সেখান থেকে ইনস্টল করে নিও। তো ওপেনে ক্লিক করে দেখো, এমন কিছু একটা স্ক্রিন দেখাবে। মানে এখানে তোমার যতগুলো ভিডিও আছে সেগুলো পরপর শো করতে থাকবে, মানে কোন ভিডিওটা তুমি কম্প্রেস করতে চাও, মানে কোন ভিডিওটা তুমি নেটটাকে কমাতে চাও, এমবিটাকে কমাতে চাও। তো চলো, যে কোনো একটা প্ল্যাটফর্ম নিয়ে নিলাম। ক্যামেরাটাই নেই, কারণ ক্যামেরা থেকে মূলত আমরা ভিডিওগুলোকে কম্প্রেস করি। তো ক্যামেরাতে সব থেকে বেশি এমবির ভিডিও কোনটা আছে, যেখানে আছে দেখো, একটা 138 MBর ভিডিও। তো এটাকে নিয়ে নিলাম, এটাকে আমরা কম্প্রেস করব। মানে কম্প্রেস করতে হলে একটা 1 GBর ভিডিও সেটাকে তোমরা 100 MBতে নিয়ে আসবে, সেটা কোনো দিন করো না, কারণ সেটাতে ভিডিও কোয়ালিটিটা খারাপ হয়ে যাবে। তো মোটামুটি একটা এভারেজে রেখো। তো এখানে 138 আছে, সেটাকে আমরা 50-এ নামিয়ে আনতেই পারি। তো এখানে প্রথমে ভিডিও কম্প্রেসরে এই স্ক্রিনটা দেখা যাচ্ছে। তো এখানে অনেকগুলো দেখো অপশান আছে, কম্প্রেস ভিডিও, কাট কম্প্রেস, ফাস্ট ফরওয়ার্ড। নিচেরগুলো দেখার কিচ্ছু দরকার নেই, শুধুমাত্র কম্প্রেস ভিডিওতে ক্লিক করো। কম্প্রেস ভিডিওতে ক্লিক করার পরে দেখো উপরে আছে হাই কোয়ালিটি, লো কোয়ালিটি, কাস্টমে ক্লিক করো। কাস্টমে ক্লিক করার পরে এরকম কিছু ইন্টারফেস দেখাবে, কিছু করার দরকার নেই। প্রথমে আছে রেজলিউশন, ওটাকে ছেড়ে দাও। বিট রেটটা যে আছে, বিট রেটটা কমিয়ে দাও। দেখো তোমার এখানে এমবিটা কমছে, প্রথমে ছিল 138, এটাকে কমিয়ে 69-এ রাখলাম। তারপর নিচে যে আছে কম্প্রেস ভিডিওতে ক্লিক করে দাও। তো তোমার ভিডিওটা কম্প্রেস হচ্ছে। তো এরকমভাবে তোমরা যে কোনো ভিডিও কম্প্রেস করে সেটাকে আপলোড করলে তোমাদের নেটটা বেঁচে যাবে, আর সেই ভিডিওটা অনেকটা কম সময়ের মধ্যেও সেটা আপলোড হয়ে যাবে। তো এই ছিল আমার পুরো ভিডিওটা। তো আশা করি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করতে আর সাবস্ক্রাইব করতে ভুলো না প্লিজ। তো আশা করি এরপর থেকে তোমরা এটা থেকে অনেকটা হেল্পফুল হবে, কারণ দেখো, এটা আমি অনেকদিন আগে জেনেছি। তো ভাবলাম যে তোমাদের কারণে আমি এটা জানিয়ে দিই, কারণ তোমাদের মধ্যে অনেকেই ব্লগ করো, আমার থেকে ভালো ব্লগ করো। তো সেটা যদি তোমরা জানতে পারো, তাহলে তোমরা এটার থেকে অনেকটা এফেক্টিভ হবে, তোমরা সেটা নেটটাকে বাঁচাতে পারবে। কারণ একদিনে যখন একটা ভিডিও না, তোমরা 2-3টে করে ভিডিও করতে পারবে। তো এই ছিল আজকের আমার ভিডিও। তো
দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টিল দেন টেক কেয়ার এন্ড বাই।